যদি তুমি কখনো বলো তুমি ভালো নেই নতুন জীবনে, তবে বলি তুমি যাবার পর আমি তোমায় ছাড়া প্রতিটা রাত কেমন করে কাটাই সেটা তুমি কখনো জানতে পারলে তুমি কোনোদিন ঘুমোতে পারবে না আর। সেদিন আমি কেবল তোমায় ভালোবাসতেই চেয়েছিলাম, আর অন্য কিছু তো চাইনি। শুধু তোমার সাথে একটু সময় কাটাতে চেয়েছিলাম, তবুও তুমি আমায় দূরে সরিয়ে দিলে। তুমি দূরে সরিয়ে দিয়ে বললে, আমার যদি তোমায় সত্যিই ভালোবাসতে হয় তবে আমি যেন দূর থেকেই ভালোবাসি, কখনো যেন কাছে যাবার চেষ্টা না করি। জানো, সেদিন আমি তোমায় দুঃখ দিতে চাইনি, তবুও জানি না কেমন করে তোমায় দুঃখ দিয়ে ফেললাম যে তুমি আমায় এতটা দূরে সরিয়ে দিলে সারা জীবনের মতো। আজ তুমি যখন বলো তুমি আমার জন্য কষ্ট পেয়ে এসেছো এতগুলো দিন ধরে, তবে আমার নিজেরও খুব কষ্ট হয় যে আমি আমার জীবনের সব থেকে প্রিয় মানুষটাকে কেমন করে এতটা কষ্ট দিলাম। আমি তো সারা জীবন তার ভালো থাকার কারণ হতে চেয়েছি, আমি তো তাকে আনন্দে রাখতে চেয়েছি, আমি তার হাসি ভরা মুখটা দেখতে চেয়েছি। তবে আমি কেমন করে তার সমস্ত দুঃখের কারণ হয়ে উঠলাম আজ? কিভাবে আমি তার দুঃখ পাবার কারণ হয়ে উঠেছি? তাই আজ নিজেকে খুব ঘৃণা করি জানো। আমি নিজেকে ঘৃণা করলেও তোমার জন্য বুকের ভিতর একই রকম ভালোবাসা জমিয়ে রেখেছি আজও। তা যদি তোমায় কখনো বোঝাতে পারতাম, তবে যদি কখনো আমি আর না থাকি, যদি কখনো আমার জীবনের সমাপ্তি ঘটে, আমার দুটি চোখ অন্ধকারে ডুবে যায় চিরতরে, তবে সেদিন আমায় ভালো না বাসতে পারো, তবে এতদিনের আমার করা ভুলগুলো অন্তত ভুলে যেও। যদি আমার শেষ যাত্রার খবর পাও, তবে আমায় ছুঁতে বলছি না, শেষবার দূর থেকে আমায় একটি বার অন্তত দেখে যেও। আমার সমস্ত ভুলের ক্ষমা রেখো তোমার কাছে সেদিন। অন্তত আমায় একটি বার চোখের দেখাটুকুই দেখে যেও। আমায় আর কখনো ছুঁতে হবে না তোমায়। আমার এই দেহ যখন আগুনে পুড়ে নিঃস্ব হয়ে যাবে, তখন ওই ধূলিসাৎ ছাই পড়ে থাকবে, আর কেউ মনে রাখবে না আমায়। তোমাকেও আর কখনো মনে রাখার কথা বলছি না, শুধু বলছি আমার ভুলগুলোর ক্ষমা রেখো। আমি যে তোমায় এতটা কষ্ট দিয়েছি, আমার সেই কষ্টগুলোর ক্ষমা রেখো, আমায় মাফ করে দিও।